আবার তো বাইক গোটাইব না, ইউটিউবের কাজের জন্য যাইতেছি। ইউটিউবের জন্য যে কবে ব্যাংকে আসবো কিন্তু কমই। তো সবাই হচ্ছে মোটর ব্লগ করে, আমি আর সাইকেল ব্লগই করলাম। So hey guys, Razu here and welcome to another vlog. আজকে আমি একটা কাজে যাইতেছি, তো তোমরা ফুল ব্লগটা এনজয় করতে থাকো। তো সাইকেল চালাই দিয়েছি, তো সো দেখতে থাকো। তো বেসিক্যালি আজকে আমার কাজটা হচ্ছে ব্যাংকে। তো ব্যাংকটা বেশি দূরে না আমার বাসা থেকে, যার কারণে আমি সাইমের সাইকেলটা নিচ্ছি। আর তো আমি বাজার বলতে আমাদের যেটাকে পোস্ট অফিস বলে এখানে যাইতেছি। দেখতে প্রায় মেন রোডের কাছাকাছি আইসে গেছি। আর এত রাস্তা খারাপ রে ভাই। সো এইটা হচ্ছে মোটামুটি একটা ভালো রাস্তা। গ্রামে এই আমাদের যে শহরের সাথে কানেক্ট করা যে মেন রোডটা খুবই খারাপ। সাইকেল চালাইতে অনেক কষ্ট হলে, অন্য সব গাড়িগুলো অনেক কষ্ট করে চলে। সো অনেক দিন ভিডিও দিতেছি না, সরি, রেগুলার হব। আর আমার সাইকেলটা আমি মাস আগে আমি বিক্রি করে দিছি। তো মাথা প্যারা ছিল, তাই হুদ্দাই ঘরে পড়েছিল। সো নতুন আর একটা সাইকেল অল্প কিছুদিনের ভিতরেই নিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সাইমের সাইকেল, বয়স আমার নাই থুইছে রে ভাই। তো এখন হচ্ছে 1:10 বাজে, সব জায়গায় আজান দিতেছে। সো অনেকদিন ভিডিও না যাওয়ার জন্য সরি, বেশ কিছু প্রবলেম আছে যেগুলা একদিন বলবো। সো ফ্যামিলি প্রবলেম, তারপরে অনেক সমস্যা, আর একে তো লকডাউন। সো আবার যাই, এখন আবার রাস্তা ভাঙা। তো অনেক কষ্টে ভাঙাচোরা রোড পাড়ি দিয়ে চলে আসলাম মেন রোডে। লকডাউন, গাড়ি ঘোড়া খুবই কম চলে, খুবই বলতে অটো টটো চলে, বড় বড় গাড়ি চলে না, মানে বাস ট্রাক চলে। সো এটা হচ্ছে পিরোজপুরের সাথে কানেক্ট করা। পিরোজপুরটা ওই সাইডে, এটা হচ্ছে আমাদের পোস্ট অফিস পাহাড়ঘাট যেটা বর্তমানে। তো এখন হচ্ছে আমার যাইতে হবে সোনালী ব্যাংকে, মূলত আমার কাজটা। আবার তো বাইক গোটাইব না, ইউটিউবের কাজের জন্য যাইতেছি। ফ্যামিলির একটা কাজ আছে, ওইটা করার জন্য যাইতেছি। মানে ইউটিউবের জন্য যে কবে ব্যাংকে আসবো। গাইস এই তো একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আর আমার কাজ শেষেই তোমাদের সাথে দেখা। তো যে কাজটার জন্য আসছি সেটা কমপ্লিট।
তো এখন আবার বাসায় যাইতেছি। তো এটাই মূলত পায়রাহাটের একটা বাজার। মূলত এটা শুরুর দিকে, শেষের দিকে, মানে লাস্টে, মানে মাথায় আমি যাই এই ব্যাংকটা শুরুর দিকে আছে। সেটা টলার আছে। তারপরে এই খালটা বঙ্গোপসাগরের সাথে, এখান থেকে আর কি সবাই মাছ টাছ ধরতে যায়। এই ট্রলারগুলোই দেখতে পাচ্ছ, মাছের ট্রলার। তো এই বরফ মিল, এখান থেকে ট্রলারে বরফ নিয়ে তারপরে মাছ ধরতে যায়। সো বাজার থেকে বের হয়ে আগে, সো অনেক ট্রলার আছে। সম্ভবত যত ছিল আস্তে আস্তে সব কিছু উন্নত হয়ে যাচ্ছে পাহাড়ের। রাস্তাটা পার হয়ে গাড়ি কিন্তু কমই। তো সবাই হচ্ছে মোটর ব্লগ করে, আমি আর সাইকেল ব্লগই করলাম। সো এটা পিরোজপুর হচ্ছে সোজা যায়। আর হচ্ছে পায়রাহাট, এখানে হচ্ছে সব অতিথি পাখিরা থাকে। ওকে, সো কাজটার জন্য আসছি। তো আপাতত কমপ্লিট। সো গাড়ি ঘোড়া কিন্তু বেশি চাই, বাস বাদে সবই চলতেছে। আর আজকে হচ্ছে 9 তারিখ, কালকের পর থেকে লকডাউন এমনি খুলে দিবে। নতুন ব্লগ আসবে লকডাউন খুললে। সাইকেলের বেল নাই। সো এই তো গাইস, দেখতে দেখতে প্রায় না, এখন 1 কিলোমিটার মতো বাড়ি আছে, বাড়ির কাছে চলে আসছি। সো বৃষ্টি আসতেছে, পিছনের ওয়েদার দেখেই বুঝতে পারতেছো, অস্থির একটু ওয়েদার। সো এখানে একটু দাঁড়াইলাম, খুবই খারাপ লাগতেছিল তাই। সো অনেক দিন সাইকেল চলে না, তারপর আজকে এত দূর গেলাম, তার জন্য একটু খারাপ লাগতেছে। সো কিছুদিনের মধ্যে আমি একটা নতুন সাইকেল নিব ইনশাল্লাহ, নতুন। সো সবাই মোটো ব্লগ করে, আমি সাইকেল ব্লগটাই করে দিলাম তোমাদের মাঝে আর কি। সো এটা হচ্ছে মূলত সাইমের সাইকেলটা। সো এই সাইকেলটা নিয়ে গেছিলাম, তো খুবই ভালো লাগছে। সো একটু সিনেম্যাটিক শট দেখো। বৃষ্টি নেমে গেছে, আজকে ব্লগটা এবং I hope you enjoy this vlog. If you enjoy this vlog, don't forget to subscribe my YouTube channel, press the bell icon. সো এখন আমি সাইকেলটা টান দিয়ে ফুস করে চলে যাবো। আর পথে কোনো দোকান পেলে সেখানে দাঁড়া যাবে, কারণ জোরেই বৃষ্টি নেমে গেছে, তোমরা দেখতে পাইতেছো। তো আমি যাই, তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। হ্যাঁ, মাইন্ড করিও না, ব্লগ আসতে দেরি হইতেছে। সো শেয়ার করে দিও, লাইক করে দিও। সো দেখা হবে পরে।